আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত অনুষ্ঠান কবিকণ্ঠে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। শব্দের পিঠে শব্দ সাজিয়ে মন ছুঁয়ে যায় যে কথা, কবিতা তো নয়, সে যে হৃদয়ের আলো, সুখ আর নীরবতা। আজকের দিনে কাব্যের মেলা, কবিদের কণ্ঠে ধ্বনিত হবে সুন্দরের মহৎ কাজ। কবিতা মানুষের হৃদয়ের গভীরতম অনুভূতির শিল্পিত প্রকাশ, কখনো ভালোবাসা, কখনো প্রতিবাদ, কখনো স্বপ্ন, আবার কখনো জীবনের সংগ্রাম। সব কিছুরই অনন্য এক ভাষা কবিতা। একজন কবি তার নিজস্ব দৃষ্টিভঙ্গিতে আমাদের চেনা পৃথিবীকেও নতুন করে দেখতে শেখান। আজকের পর্বটি সাজানো হয়েছে সমকালীন কয়েকজন কবির স্বরচিত কবিতা নিয়ে। প্রত্যেক কবি তার নিজস্ব লেখা, নিজের কবিতা নিজের কণ্ঠে ধারণ করবেন। আসুন উপভোগ করি আমাদের কবিদের নিজেদের কণ্ঠে তাদের লেখা কবিতা। বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, বেজে উঠুক দুরন্ত সেতার, ঝরে পড়ুক স্নিগ্ধ সুরের জলতান, বৃক্ষদের পাড়ায় বাজুক আনন্দের ধ্বনি, দুর্গামী পলাশের বনে শুরু হোক ধ্রুপদী নৃত্য। বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, সহস্র অরণ্যের পথে ফুটবে বর্ষার কদম, ধুলোমাটি মাখা গায়ে হাসে কৃষির জাতক, শীষ দিতে দিতে জলস্নানে উড়ে অচেনা পাখি, তিত্তিরে জলের ছায়ায় মেলে দিক পদ্মাবতী। বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, জলদেবী গড়িয়ে পড়ুক পোড়া ঘাসের বুকে, পাহাড়ের গা বেয়ে নেচে নেচে নামে সাদা রঙের গুড়ি, মরা গাঙের নাবিদেশে হঠাৎ জোয়ারের বান, সাঁওতাল কিশোরীর গোপন প্রেম সন্ধ্যা ভাসিয়ে দেয়। বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, বুকের সবটুকু শোক ভেঙে তৃষ্ণার্ত ঠোঁটের কোণে ছুঁয়ে থাকুক জলছাপ, জোনাকিদের বুকের ভিতর ঝিঝি পোকায় বাজুক গণসঙ্গীত। বিকলাঙ্গ কবিতায় বৃষ্টি নামক পূর্বজন্মের সঙ্গমের একদল বুনোফুল গোপনে কাঁদুক মেঘমল্লার বুকে। বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, নাগাকন্যার কণ্ঠে বাজুক আদিম বাঁশির সুর, পাহাড়ি মাতালের বুনো নিঃশ্বাস ভিজে উঠুক রাত, ঝিরঝির বৃষ্টির শব্দে ঘুমিয়ে পড়ুক জুঁই শেফালি, অচেনা লতায় জড়িয়ে ধরুক ভেজা পাথরের বুক, মেঘেদের চাদরে হারিয়ে যাক সমস্ত ক্লান্তির সুখ। বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, ওই দূর নীল পাহাড়ের বুকে নেমে আসুক মেঘের দল, ভেজা বনফুলে পাহাড়ি মাতালে ছড়িয়ে যাক ব্রণঘান, ঝমঝম বৃষ্টির শব্দে কেঁপে উঠুক নিঃসঙ্গ উপত্যকা, অরণ্যের প্রতিটি পাতায় জন্ম নিক জলের অলিখিত গান, নদী নীরবে বয়ে যাক, হাওয়ায় ভেসে যাক সব অভিমান। বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, পাহাড়ের চূড়ায় নেমে আসুক জল, বুনো পাহাড়ের কুয়াশায় ভিজে উঠুক নরম মন, মাতালের বাতাসে কদমের সুবাসে লিখুক সব অচেনা কাব্য, জলপ্রপাতের উন্মাদ সুরে কেঁপে কেঁপে উঠুক শতবর্ষী শালবন। বৃষ্টি থেমে গেলে গন্ধ রয়ে যাক হৃদয়ের গভীর অরণ্যে, তবু বৃষ্টি হোক, তবু বৃষ্টি হোক। বৃষ্টি, তুমি এলে বলে আজও সবুজ থাকে বন, শুকনো পাতার বুকের ভেতর জেগে ওঠে স্পন্দন।
দিগন্ত জোড়া মেঘের ভেলায় কারা লেখে গান, রিমঝিম সুরে ভিজে ওঠে নীরব অভিমান। জানালার ওই কাঁচে কাঁচে ফোঁটার আঁকা ছবি, দেখতে দেখতেই হারিয়ে যায় অচেনা এক কবি। ভেজা মাটির গন্ধ এসে ছুঁয়ে দেয় মন প্রাণ, মনে হয় এ পৃথিবীটা স্বর্গেরই সমান। কদম ফুলের সাদা হাসি দোলে বাতাস বেয়ে, অজস্র স্বপ্ন নদীর জলে ভেসে চলে নেয়ে। বকুলতলার নীরব পথে সন্ধ্যা নামে ধীরে, বৃষ্টিধারা গল্প বলে নিভৃত হৃদয় ঘিরে। যে ব্যথাগুলো বুকের মাঝে পাথর হয়ে রয়, বৃষ্টির জলে ধুয়ে গিয়ে কুয়াশা হয়ে ক্ষয়। ভালোবাসি যদি কোথাও নীরব হয়ে থাকে, বৃষ্টি এসে আলতো ছোঁয়ায় ডেকে নেয় তাকে। প্রতিটি ফোঁটা আশীর্বাদের অমল একটি বাণী, শুষ্ক প্রাণে ফুটিয়ে তোলে সবুজেরই টানি। তুমি এলে তাই আকাশ জোড়া নীলের নতুন জন্ম, মাটির বুকে জেগে ওঠে জীবনেরই মর্ম। ঝড়ো তুমি অনন্তকাল ক্লান্ত পৃথিবীর পরে, মানুষ যেন মানুষ থাকে তোমার স্নিগ্ধ ঘুরে। যেদিন আমার শেষ বিকেল নেমে আসবে চুপে, সেদিনও যেন বৃষ্টি নামে আমার কবিতার রূপে। নারী সমাজের রক্তচক্ষু শাসায় তোমায়, যতই শিক্ষিত হও বা উচ্চপদস্থ, করে রাখতে চাই অধীনস্থ। ললনা সবাই অনবরত সীমারেখা বলে তোমার, কিছু তো সত্যি বটে সে বারণ। কখনো তোমার শরীর হয়ে ওঠে বিপদের কারণ। অবলা মানুষরূপী কোনো জানোয়ারের ছোবলে তখন হয়ে যাও তুমি ধর্ষিতা। সমাজ, পরিবার, বন্ধু থেকে নির্বাসিতা। প্রিয়া, সমাজের রূপ জানো তুমি, ওরা তোমাকে দেয় বাহবার তকমা। তুমি আদর্শ স্ত্রী, বোন, মা, কন্যা। সমাজের নিয়মে হয় তোমার সম্প্রদান, মালিকানা যায় বদলে। কর্তব্যের সীমারেখা শুরু হয় নূতন আদলে। অঙ্গনা পুরুষতান্ত্রিক সমাজের গোলামি করে করে কখনো হয়ে ওঠে অনেক নারী ঘরে ঘরে পুরুষেরও অধিক অত্যাচারী। আমরা সমাজে নারী পুরুষের সমতার রূপ আঁকি। আমি বলি নারী স্বাধীন হতে রয়েছে এখনো ঢের ঢের সময় বাকি। বৃষ্টি মানে শৈশব নয়, কৈশোরের সেই রঙিন দিনগুলোই ফিরে যাওয়া, যেখানে প্রতিটি ফোঁটায় লুকিয়ে থাকে হাজারো স্মৃতি। অগণিত না বলা কথার নীরব প্রতিধ্বনি, বিনিদ্র রাত জেগে সুখের চিন্তায় হারিয়ে যাওয়া, অজানা এক রোমাঞ্চে হৃদয়কে ভরে তোলা। বৃষ্টি মানে আয়নায় নিজের রক্তিম মুখখানি দেখে মৃদু হেসে ওঠা, নীল গেঞ্জি পরে ছাদের এক কোণে দাঁড়িয়ে বৃষ্টির প্রতিটি ফোঁটাকে আপন করে নেওয়া। বৃষ্টি ভেজা চুলে আলতো ছোঁয়া, মনের গভীরে জমে থাকা সব অভিমান ধুয়ে ফেলা। বৃষ্টি মানে অনুভূতির ছোট ছোট ইচ্ছেগুলোকে সযত্নে বুকে জড়িয়ে সুখের পরশ নেওয়া। দিবা স্বপ্ন ভেঙে বাস্তবের মাটিতে দাঁড়িয়েও মিষ্টি কোনো সুরে জীবনকে নতুন করে গেয়ে ওঠা। মেঘের আড়াল থেকে আলো খুঁজে পাওয়া, হৃদয়ের গোপন জানালায় ভালোবাসার প্রদীপ জ্বালানো। আর বৃষ্টি মানে জানালার কাছে ফোঁটা ফোঁটা স্মৃতির ছবি আঁকা, এক কাপ ধোয়া ওঠা ছাইয়ের উষ্ণতায় পুরনো দিনের গল্পগুলো আবার নতুন করে বেঁচে ওঠা। কখনো প্রিয় মানুষগুলোর কথা মনে পড়া, কখনো হারিয়ে যাওয়া মুহূর্তগুলোকে নিঃশব্দে খুঁজে বেড়ানো। বৃষ্টি মানে খাদা মাখা পথে আনন্দ খুঁজে পাওয়া, ঝুম ঝুম শব্দে প্রকৃতির গাওয়া গান শুনে সব ক্লান্তি ভুলে যাওয়া। অশ্রু আর বৃষ্টির ফোঁটার পার্থক্য মুছে দিয়ে হৃদয়ের সব ব্যথাকে নিঃশব্দে বাসিয়ে দেওয়া।
আর বৃষ্টি মানে বৃষ্টি শেষে আকাশ জুড়ে 7 রঙের রংধনু, সেই রঙিন ছোঁয়াই মনটাকে রঙিয়ে নেওয়া। প্রেম, স্বপ্ন আর আশার নতুন গল্প শোনা। আর বৃষ্টি মানে ভালোবাসা, স্মৃতি, অপেক্ষা আর ফিরে পাওয়ার এক অনন্ত গল্প, যেখানে প্রতিটি ফোঁটা বলে যায় জীবন যতই কঠিন হোক, একদিন না একদিন মেঘ কেটে রোদ উঠবেই। আর সেই রোদের হাসিতে বৃষ্টির মধুর স্মৃতিগুলো চিরকাল হৃদয়ের গভীরে বেঁচে থাকবে। কবিতা কেবল শব্দের নিখুঁত বিন্যাস নয়, এটি সময়ের জীবন্ত দলিল, সমাজের প্রতিচ্ছবি এবং মানুষের আত্মার গভীরতম ভাষা। একজন কবি তার যাপিত জীবনের অনুভূতিকে শব্দে রূপ দেন, আর সেই শব্দ পাঠকের হৃদয়ে জ্বেলে দেয় এক নতুন আলো। বিশেষ করে নতুন প্রজন্মের কবিদের এই সৃজনশীলতা বাংলা কবিতাকে প্রতিনিয়ত সমৃদ্ধির থেকে সমৃদ্ধতর করেছে। চলুন আর দেরি না করে একাগ্রচিত্তে শুনি আজকের অনুষ্ঠানের বাকি কবিদের স্বরচিত কবিতা। ঘনঘোর শ্রাবণের বর্ষায় অবিরাম বৃষ্টি পড়ে, হৃদয়ের জীর্ণ মেঘগুলো সরে আলোর ঝিলিক পড়ে। ঝুম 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 অবিরাম বৃষ্টি পড়ে, প্রকৃতির নতুন করে সাজাতে ব্যস্ত, চারিদিকে সবুজের সমারোহ, কদম বেলি, জুই চামেলি, আরও কত রকমের ফুল। ফুলের সুবাসে মন ভরে যায়। ঝুম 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 অবিরাম বৃষ্টি পড়ে, চারিদিকে হিমেল হাওয়া বহে, মনোরম বাতায়ন জাগে। ঝুম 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 অবিরাম বৃষ্টি পড়ে, পাখিরা ডানা ঝাপটায় উষ্ণ আশ্রয়ে, কলকাকলিতে ভরে উঠে চারিদিক। শ্রাবণীর বর্ষায় তৈ তৈ জল, বিলে ঝিলে ফুটে লাল সাদা পদ্ম। এমন দিনে উদাস থাকে মন, উদাসী মন ভাবে সাজাতে নতুন করে জীবনের প্রতিটি মুহূর্ত, রাঙাতে নতুন করে প্রকৃতির মতো। শ্রাবণের বাড়িধারায় প্রকৃতির রং মেলে হয় চঞ্চল, এমন দিনে মনে পড়ে বন্ধু প্রিয়জন। ঝুম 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 অবিরাম বৃষ্টি পড়ে, বৃষ্টির ছন্দে সারাটা দিন মনের খুনে স্মৃতি থাকে রঙিন। শ্রাবণীর ঘনঘোর বর্ষায় অবিরাম বৃষ্টি পড়ে, ঝুম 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 অবিরাম বৃষ্টি পড়ে, ঝুম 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 অবিরাম বৃষ্টি পড়ে। ঋতুরই জীবন ধারায় দ্বিতীয় ঋতু বর্ষা, কাদামাকা পথ টাপুর টুপুর শব্দে অন্য ঋতুরা করে ঈর্ষা। আষাঢ় শ্রাবণে তুমি আসো ফিরে ফিরে, নদীনালা খালবিল জলে ভরে ধীরে ধীরে। ঈশান কোণে মেঘের বেলায় কালো মেঘের শাড়ি, অর্ধ কাজে কৃষক বন্ধু ফিরছে আপন বাড়ি। মেঘের ডাকে নিদ্রিত মাছ জেগে করে খেলা, জেলেবাই মাছ ধরে বাসিয়ে আপন ভেলা। সবুজের সমারোহ, বৃষ্টি স্নাত কদম ফুল, ফুলের হাসি, গাছপাতা সবুজ বনানি, সুখ রাশি রাশি। মেঘের কান্নায় শাপলা গর্বিত আপন রূপে, সাথে আছে পদ্ম কেয়ার মিষ্টি সুবাসে। গুড়ি গুড়ি বৃষ্টি, কোলা ব্যাঙের ডাক, প্রকৃতি যেন আজ সেজেছে বর্ষা সাজ। ছাতা মাথায় দোকানি বাই ছুটে চলে বাজারে, বন্যায় ভাসছে সব পসরা, কি যাতনা আহারে। ছুটে চলে খোকাখুকি বৃষ্টিতে নাইতে, মেঘের গর্জনে দিশাহারা কিছু পথ যাইতে। পোকার ডাকে পাকা আম ভরে যায় মন, আম কুড়ানি মন আনন্দে কুড়িয়েছে মনে মন। বৃষ্টির ভরা দিনে আজ কৃষানির দুঃখে, চারিদিকে বন্যায় ব্যথা তার বক্ষে। ঘরবাড়ি সব যাচ্ছে বেশে, কাঁদছে গরিব চাষা, কে দেবে ভাই ক্ষতিপূরণ, কে দেবে ভরসা। এসো বন্ধু দেশ গড়ি, প্রিয় স্বদেশ, তুমি আমি আমরা মিলে সাজাবো বাংলাদেশ। আমার কাছে বর্ষা মানে
বৃষ্টি ভেজা মন, মেঘের সাথে অবুঝ মনে সুখের সন্ধিক্ষণ। বৃষ্টিমুখর সন্ধ্যাক্ষণে আনমনে সুর বাজে, ঋণী যিনি ছন্দ সুরে বাদলা মেয়ে সাজে। আমার কাছে বর্ষা মানে ভিলে জিলে কই, ঝিঝি পোকার কানাকানি নদীতে জল অথই। কদম কেয়া টগর বেলি মগ্ন থাকে স্নানে, পাখিরা সব গুনগুনিয়ে আড্ডা জমায় গানে। আমার কাছে বর্ষা মানে টুকরো মেঘের বেলা, এদিক ওদিক ঘুরে ফিরে আলো আদার খেলা। হঠাৎ হঠাৎ উগ্র মেঘের গোপন কানাকানি, বজ্রপাতে জীবন নিয়ে করে ছিনিমিনি। আমার কাছে বর্ষা মানে গায়ের পথে সুখ, টিনের ছালে বৃষ্টি ফোঁটা, বুক করে দুকপুক। গায়ের পথে কাদামাটি, স্নিগ্ধ সবুজ বন, অবুজ গায়ে ছুটে যেতে মরিয়া প্রায় মন। আমার কাছে বর্ষা মানে জেলের মুখে হাসি, মাছ ধরাতে পূর্ণতা পায় মুগ্ধ রাশি রাশি। নতুন বধূর খোশ মেজাজে কাটে মধুর ক্ষণ, বর্ষা মানে আনন্দে গান বৃষ্টি ভেজা মন। আমার কাছে বর্ষা মানে বৃষ্টি ভেজা মন। নতুন বধূর খোশ মেজাজে কাটে মধুর ক্ষণ, বর্ষা মানে আনন্দে গান বৃষ্টি ভেজা মন। আমার কাছে বর্ষা মানে বৃষ্টি ভেজা মন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আজকের কবিকণ্ঠ একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আয়োজনে অংশগ্রহণকারী গুণী সকল কবিকে জানাচ্ছি আমাদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। তাদের কবিতায় আজ নিখুঁতভাবে উঠে এসেছে জীবন, সময়, মানুষ, ভালোবাসা, স্বপ্ন এবং সমকালীন নানা অনুভূতির অনন্য প্রকাশ। কবিতার চর্চা আমাদের মননকে সমৃদ্ধ করে, সৌন্দর্যবোধকে জাগ্রত করে, আমাদের মানবিক মূল্যবোধকে আরও গভীর করে তোলে। সেই বিশ্বাস ও দায়বদ্ধতা থেকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র নিয়মিত আয়োজন করে আসছে এই কবিকণ্ঠ। আজকের মতো অনুষ্ঠান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয়, নতুন কিছু কবিতা এবং আপনাদের প্রিয় কবিদের নিয়ে হাজির হব এই মঞ্চে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।